আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। শেয়ার করব ভেজিটেবল রোল। এটা খুব কম সময়ের মধ্যে বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন। রুটি বেলার ঝামেলা ছাড়া এটা তৈরি করে নেওয়া যায়। এটা একেবারে মচমচে হয়। তাছাড়া এটা আপনারা বাচ্চাদের টিফিন কিংবা ইফতারের আইটেম হিসেবেও খুব কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটা পেঁয়াজকে পাতলা করে কুচি করে দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নেব অন্যান্য উপকরণগুলো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের আদা বাটা, সেই সাথে হাফ চা চামচ পরিমাণের রসুন বাটা। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের গাজর কুচি, সেই সাথে 1 কাপ পরিমাণের আলু কুচি। আমি এগুলোকে একটু ছোটো ছোটো আকারে কিউব করে কেটে নিলাম। আপনার ইচ্ছে হলে এর মধ্যে অন্য যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন পছন্দ অনুযায়ী। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ কুচি। জালটা টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণের হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণের চটপটির মশলা আর 1 চা চামচ পরিমাণের জিরে ও ধনিয়া গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখলাম। মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব প্রায় 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম আর এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু এখনও ভালোভাবে সিদ্ধ হয়নি। আমি এর মধ্যে এখন টমেটো দিয়ে দিচ্ছি একটা। আবারও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন অ্যাড করে নিব 2 টেবিল চামচ পরিমাণের পানি। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই অনুযায়ী পানিটা অ্যাড করে নিলেই হবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে এটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিচ্ছি। যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে ঢাকনাটা খুলে নিলাম আর আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনিয়া পাতা কুচি। স্বাদ অনুযায়ী কম বেশি করে অ্যাড করে নিতে পারবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর অন্যদিকে একটা মিক্সিং বলের মধ্যে হাফ কাপ পরিমাণের ময়দা নিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প অল্প পরিমাণের পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এখানে আমার যতটুকু ময়দা আর কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম তার সেম পরিমাণের আমি পানি অ্যাড করলাম। মানে হাফ কাপ পরিমাণ যেমন ময়দা দিলাম তার জন্য হাফ কাপ পরিমাণের পানি, আর 1/4 কাপ পরিমাণ যেহেতু কর্নফ্লাওয়ার দিলাম 1/4 কাপ পরিমাণের পানি অ্যাড করলাম। মানে পুরো 1 কাপ পরিমাণের পানি দিয়ে আমি মিশ্রণটা পাতলা করে তৈরি করে নিলাম। আর চেষ্টা করবেন এটা একেবারে স্মুথলি তৈরি করার জন্য, মানে যাতে আস্ত কোনো দলা না থাকে। আমার এটা তৈরি করা কমপ্লিট। আমি অল্প পরিমাণে নিয়ে এক সাইড করে নিচ্ছি, এটা পরবর্তীতে কাজে লাগবে। এটাকে এক সাইড করে নিলাম। আর অন্যদিকে চুলে একটা পাতিল বসিয়ে চুলার আঁচটা একেবারে লো করে দিলাম। অল্প পরিমাণে তেল ব্রাশ করে আমি এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। কীভাবে তৈরি করতে হবে খেয়াল করলে কিন্তু খুব সহজভাবে বুঝতে পারবেন। এখানে আসলে বলে বোঝানোর মতন কিছুই নেই। আর এ সময় কিন্তু চুলার আঁচ একেবারে কমিয়ে রাখতে হবে। যতটুকু সম্ভব লো করে এই রুটিটা তৈরি করে নেবেন আর একেবারে পাতলা করে তৈরি করে নিতে হবে। অবশ্যই ফ্রাই প্যান ব্যবহার করবেন, তা না হলে কিন্তু এটা পারফেক্টলি তৈরি করতে পারবেন না। রুটি তৈরি করা কমপ্লিট। এগুলো সবগুলোকে আমি সেমভাবে তৈরি করে নিলাম। আর গরম অবস্থায় কিন্তু একটা আরেকটার উপর রাখবেন না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু রাখতে হবে। আমি একটা রুটি নিয়ে নিলাম আর এর মধ্যে ভিতরের যে ফুডটা রেডি করে রাখছিলাম এটা দিয়ে দিচ্ছি। আপনারা এর থেকে কম বা বেশি করে নিতে পারবেন। আর যে মিশ্রণটা বা খামিটা আমি প্রথমে আলাদা করে রাখছিলাম এটা আটার কাজ করবে। চারপাশে এটাকে আমি দিয়ে দিচ্ছি যাতে রোলটা তৈরি করতে সহজ হয়। খেয়াল করলে আসলে জিনিসটা বুঝতেই পারবেন। এখন এটাকে আমি রোলের আকার করে নিব। আমার রোল তৈরি করা কমপ্লিট। দেখেন একইভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। খেয়াল করলে আসলে ইজিভাবে বুঝতে পারবেন। একেবারে কম ঝামেলায়, রুটি বেলার একটা যে ঝামেলা থাকে ওরকম কিছুই না। আর এই রোলটা কিন্তু একেবারে মচমচে হয়।
আমি একইভাবে সবগুলো রোল তৈরি করে নিলাম। আর অন্যদিকে চুলায় একটা পাতিল বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল গরম করে এখন রোলগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু বাড়িয়ে রাখলাম, এতে কিন্তু খুব কম সময়ের মধ্যে মচমচে ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে পছন্দের কালার অনুযায়ী ভেজে নিলেই হবে, অত বেশি সময়ের প্রয়োজন হয় না। এটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, যেহেতু কম সময়ে আর বাসায় থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যায়। তাই আশা করি আপনাদের ভালোই লাগছে আর একবার হলে ট্রাই করে দেখবেন। আর এটা বাচ্চাদের টিফিন কিংবা বিকেলের অথবা সকালের নাস্তা, আর যেহেতু এখন রমজান মাস আপনারা ইফতারের আইটেম হিসেবেও তৈরি করে নিতে পারবেন। চেষ্টা করলাম রেসিপিটা একেবারে সহজভাবে দেখানোর জন্য। ভালো লেগে থাকলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে একটা লাইক, আর রেসিপিটা আপনার কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।